জানি তোমার মন ভালো নেই আজ বহুদিন ধরে, তাই না? হাসি আর কষ্টের মাঝখানে একটা শূন্যতা যেন বাসা বেঁধেছে। সবকিছু ঠিক আছে বললেও জনির ভেতরের অশান্তি কিছুতেই থামছে না, যা ওকে কুড়ে কুড়ে খাচ্ছে। কারো সঙ্গেই কিছু ভাগ করে নিতে ইচ্ছে করে না জনির, কারণ ও জানে সবাই শুধু শুনবে, কেউ বুঝবে না ওর ভেতরের আসল কষ্টটা। রাতের পর রাত কেটে যায়, জনির চোখে ঘুম আসে না এক ফোঁটাও। শুধু পুরনো কিছু স্মৃতি চোখের পাতায় হালকা জলের মতো জমে থাকে। বলতে গেলে জনির জন্য মন ভালো থাকার অভিনয়টা এখন সবচেয়ে ক্লান্তিকর একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। এই শূন্যতা জনিকে এতটাই গ্রাস করেছে যে পরিচিত সব আনন্দ যেন আজ ফিকে মনে হয়। জনির ভেতরের এই অস্থিরতা ওকে অনবরত কুড়ে খাচ্ছে, যেন এক অদৃশ্য বোঝা ওর কাঁধে চেপে বসেছে। জনি চায় তার কথা কেউ মন দিয়ে শুনুক, বুঝুক তার না বলা কষ্টগুলো, কিন্তু এমন কাউকে খুঁজে পাওয়া যেন দুষ্কর। প্রতিটি রাত জনির কাছে এক একটা দীর্ঘ প্রহর হয়ে আসে, যেখানে পুরনো স্মৃতিরা ফিরে ফিরে এসে তাকে আরো বেশি জর্জরিত করে তোলে। জনি এখন এতটাই ক্লান্ত যে ভালো থাকার ভান করাটাও ওর কাছে পাহাড় ডিঙানোর মতো কঠিন মনে হয়।